বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি তানজিনা। শুভ সকাল। সকালে নাস্তাটা করে নিতেছে বাবা মা, তারা রুটি খাচ্ছে আর আমরা পানি ভাত খাবো, এই জন্য ডালের বড়া ভেজে নিতেছি আর ডিম ভাজা হয়ে গেছে, আলু ভর্তা বানিয়ে নিব। এখন আমরা পান্তা ভাতটা খেয়ে নিতেছি। আমার হাজব্যান্ডের প্রায় খাওয়া হয়ে গেছে আর সাবা খেতে বসেছে, আমি একটু পরে খেতে বসবো। এই যে আমি খেতে বসলাম, আমি সাথে শুকনো মরিচ নিয়েছি, তারপর নিব একটু লবণ, ভালোভাবে মেখে নিব ভাতের সাথে শুকনো মরিচটা। পানি ভাতের সাথে শুকনো মরিচটা ডলে খেতে খুবই ভালো লাগে আর আমার তো পানি ভাতটা খুবই পছন্দ, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ। নাস্তা তো খাওয়া হয়ে গেছে, তারপরে চা খেয়ে নিতেছি। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সব কিছু ধুয়ে নিয়েছি, তারপরে আসলাম একটু বাহির বাড়ি। দেখো গতকালকে কত বৃষ্টি হয়েছে আর আজ সকাল থেকেই প্রচণ্ড রৌদ্র। গতকালকে তো বাহির বাড়ি অনেক পানি জমেছিল, মনে করেছি যে আমার ধনেপাতা গাছগুলো মারা গেছে, মানে মরে গেছে। না, মাশাআল্লাহ এখন তো ভালো আছে, এই জন্য দেখতে আসলাম। ধনেপাতা গাছগুলো মাশাআল্লাহ ভালোই আছে। গতকালকে তো অনেক মানে পানি হয়েছিল, এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সকালে। মনে করেছিলাম যে যদি ধনেপাতা গাছগুলো মারা যায়, এসে দেখি না ভালোই আছে। তারপর সব কিছু গুছিয়ে রান্না করতে এসে পড়লাম দুপুরে। আমি লাল শাকটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি লাল শাকটা এখন সেদ্ধ করে নিব। তারপরে গুতিয়ে মানে একটা ইজুরি দিয়ে গুতিয়ে নরম করে তারপর রসুন দিয়ে বাগার দেব। আর এই চলে ভাতটা বসিয়ে দিয়েছে। আজ আমি বাইং মাছ ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর চাল কুমড়োর মুগ ডাল দিয়ে মানে চাল কুমড়োর ডাল রান্না করব।
চাল কুমড়ো এনেছিল, অর্ধেক ভাজি খেয়েছিলাম আর অর্ধেক আছে, সেটা দিয়ে আজ ডাল রান্না করব, চাল কুমড়োর ডাল। চাল কুমড়োর ডালটা আমি প্রেসার কুকারে বসাবো। আমি চাল কুমড়োগুলো চারকোনা করে কেটে নিয়েছি, সাথে মুগ ডালও দিয়েছি। তারপর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর দেবো এখন পানি দিয়ে ভালোভাবে মেখে আমি চুলায় বসিয়ে দেবো। 2-3টা সিজ হলে নামিয়ে রাখবো। চাল কুমড়োর ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দেব। আমি রসুন ও শুকনো মরিচ দিয়ে দিয়েছি, হালকা বাদামি রং হয়ে গেছে। এখন এর মধ্যে চাল কুমড়োগুলি দিয়ে দেবো, মানে ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আমি বাগার দিয়ে নিতেছি। আর পাশের চুলায় আমি ডাটাগুলো ভাপ দিয়ে নিতেছি, বাইং মাছ দিয়ে রান্না করব। বাইং মাছটা রান্না করবো, পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবি একটু আদা রসুন, তারপর একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা বাইং মাছ, আলু ও ভাপ দেওয়া ডাটা দিয়ে আমি একটু বাইং মাছটা কষিয়ে নিব। বাইং মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন পানি। তরকারিটা এখন বলক এসে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু শাক, শাক দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। আমি আরও কিছুক্ষণ তরকারিটা রান্না করব। বাইং মাছের তরকারিটা আমার হয়ে গেছে, দেখো আঠালো ঝোল রেখেছি, এখন আমি নামিয়ে রাখবো।
দুপুরে রান্না আমার হয়ে গেছে। ডাঁটা দিয়ে আলু দিয়ে বাইং মাছ রান্না করেছি, লাল শাক ভাজি করেছি, আর চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে ডাল রান্না করেছি, আর ভাত তো আছে। রান্না তো হয়ে গেছে, তারপরে গোসল করতে যাব। দেখি আমার হাজব্যান্ড দোকান থেকে এসে পড়েছে। আমার হাজব্যান্ড প্রতিদিনই এই একটার দিকে এসে পড়ে দোকান থেকে। সাথে করে নিয়ে এসেছে ছোট্ট একটা কাঁঠাল। কাঁঠালটা খুবই মজা ছিল আর খুবই মিষ্টি ছিল। কাঁঠালের রোয়াগুলো, ছোট্ট কাঁঠালের রোয়াগুলো হয়েছে প্রায় 30-32টা রোয়া হয়েছে। পুরাটা ভেঙে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। কাঁঠাল তো আমার খুব পছন্দ, আমি খুব মজা করে কাঁঠালটা আজ খেয়েছি। তারপর জোহরে নামাজ পড়ে এসে সবাই খেতে বসে পড়লো দুপুরের খাবার। ও আজকে আবার চিংড়ি মাছও রান্না করেছে। আমার মনে ছিল না ছেলে যে বাইং মাছ খাবে না, তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে নামিয়ে ভুনা করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে সবাই রেস্ট নিতেছে যে যার মতন। তারপর সন্ধ্যার পর আসলাম মালাই চপ বানাতে। আমি এই প্রথম মালাই চপ বানাচ্ছি, কেমন হয়? মোটামুটি ভালোই হয়েছে। মালাই চপটা পরিমাণ ছোট হয়, আমি না একটু বড় বানিয়ে ফেলেছি। আজ আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, তার সাথে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর একটা ডিম ফেটে নিয়েছি। আর দিব একটু ঘি, 1 চামচ পরিমাণ একটু ঘি দিব, দিয়ে আর ডিমটা দেওয়া হলে ভালোভাবে ডিমের সাথে তারপরে ঘি বেকিং পাউডার সব একসাথে ভালোভাবে মথে নেব, মানে মিক্সড করে নেব। এখানে আর কোনো পানি ব্যবহার করব না।
সব উপকরণ দিয়ে আমি ভালোভাবে মুথে নিয়েছি ডোটা। এখন আমি মালাইগুলো বানিয়ে নেব। কীভাবে বানাই দেখো, আমি একটু বড় বানিয়ে ফেলেছি, আর একটু ছোটো হলে ভালো হতো। আমার মালাইগুলো একটু বড় বড় হয়ে গেছে। এই প্রথম বানিয়েছি তো বুঝতে পারিনি, আর এরপরে আবার যখন বানাবো আর একটু ছোটো করে বানিয়ে নেব। এই যে আমার বানানো হয়ে গেছে সবগুলো মালাই। আমি একটা কড়াই নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি জাল দিয়ে রেখেছিলাম দুধ, সেই দুধ 3 কাপ পরিমাণ দিব। একটু হালকা নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি, মানে 1 কাপের অর্ধেক। চিনি দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম দুধটা, বলক এসে গেছে। এখন এর মধ্যে মালাইগুলো ছেড়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো এলাচ, দারচিনি, বাকলা বা এলাচ কিছুই দিই না, কারণ আমার হাজব্যান্ড বা ছেলেমেয়েরা অতটা পছন্দ করে না। আমি এই প্রথম তো বানাচ্ছি, দেখি কেমন হয়। ভালো না লাগলে আরেকদিন যখন বানাবো তখন দেব। দুধের মধ্যে মালাইগুলো সব ছেড়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। ঢেকে প্রায় 10 মিনিট রান্না করে দেখব কেমন হয়েছে। 10 মিনিট পরে আমি এসে দেখি মালাইগুলো মাশাআল্লাহ ভালো ফুলে উঠেছে, বড় হয়ে গেছে। আমি বলেছিলাম না মালাইগুলো একটু বড় করে ফেলেছি, আর একটু ছোট দরকার ছিল। প্রথম বানালাম তো এই জন্য। আমি আরও কিছুক্ষণ রান্না করব, আরও 10 মিনিট রান্না করব। এই যে আমার মালাই চপ হয়ে গেছে। আমি 10 মিনিট না, আমি 15 মিনিট পর্যন্ত আবার রান্না করেছি। যখন দেখেছি মালাইগুলো নরম হয়েছে তারপরে নামিয়ে রেখেছি। আমি এখন একটা ফ্রিজে বেড়ে নিয়েছি, দেখি কেমন হয়েছে। এই যে খেয়ে নিতেছি, মাশাআল্লাহ ভালো হয়েছে। ভিতরটা খুব নরম হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। ছেলেমেয়েরও খেয়ে খুব মজা পেয়েছে। বলতেছে একটু ঠান্ডা হলে আম্মু আরও ভালো লাগবে, গরম গরম খেয়েছি তো। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।